আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল মুকিত তালুকদার। আমার শপের নাম মুকিত টেলিকম। আমার শপের ঠিকানা সিরাজগঞ্জ সদর উপজেলার শালুয়াবিটা বাজার। তো ভিউয়ার্স, আপনারা হয়তো জানেন যারা অ্যাপেল ইউজার বা অ্যাপেলের ফোন আইফোন ইউজ করেন, তাদের জন্য একটি ভালো মানের কেবল দরকার। ভালো মানের একটি কেবল ছাড়া ভালোভাবে চার্জ হয় না, আর চার্জ ব্যাকআপটাও ভালো থাকে না। তো অ্যাপেলের অরিজিনাল বাজারে অনেক কেবল পাওয়া যায়, অ্যাপেলের কেবল পাওয়া যায়, ইউএসবি কেবলটা পাওয়া যায়। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে অরিজিনাল কেবলটা আসলেই অসাধারণ এবং খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। তো আমরা নিয়ে এসেছি 1 বছরের ওয়ারেন্টি সহ ইউএসবি কেবল টাইপ সি টু লাইটনিং কেবল। এই কেবলটি 1 বছরের ওয়ারেন্টি। আশা করি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট, আর এটি 100% অরিজিনাল প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আমাদের শপে পাবেন মাত্র 1100 টাকায়। মাত্র 1100 টাকায় এই কেবলটি আমাদের শপে পাবেন। তো ভিউয়ার্স, 1 বছরের ওয়ারেন্টি সহ, এটা অথেন্টিক প্রোডাক্ট, 100% অরিজিনাল প্রোডাক্ট। আর আপনারা যদি আমাদের কাছে অর্ডার করতে চান, তাহলে আমাদের মুকিত টেলিকম ফেসবুক পেজ অথবা আমাদের ফোন নাম্বার 017301641009, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ভিডিওতেও দেওয়া থাকবে আমাদের নাম্বার। হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা SMS করতে পারেন অথবা কল দিতে পারেন। আমাদের নাম্বারেও SMS করতে পারেন বা কল দিতে পারেন। আর আমাদের ফেসবুক পেজ মুকিত টেলিকমেও আপনারা SMS করতে পারেন। আর একটি বিষয় বলে রাখি, আমরা ই-কমার্স সাইট নিয়ে অলরেডি কাজ শুরু করে দিয়েছি। কিছুদিনের মধ্যে পাবলিশ হবে আমাদের ই-কমার্স সাইট। আপনারা ই-কমার্স সাইটের মাধ্যমেও প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর মাথায় একটা জিনিস মনে রাখবেন যে অবশ্যই আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট পাবেন অরিজিনাল, 100% অরিজিনাল এবং কথার এবং কাজের সাথে মিল পাবেন। তো ভিউয়ার্স, আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে মুকিত টেলিকম গেজেট লাভার মুকিত টেলিকম। এই গ্রুপেও আপনারা জয়েন হতে পারেন। সেখানে অনেক রিভিউ দেওয়া আছে, অনেকে প্রোডাক্ট কিনে রিভিউ দিয়েছে, আর আপনিও রিভিউ দিতে পারেন। তো ভিউয়ার্স, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে আমরা হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। পাঠাও রেডেক্স সুন্দরবনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, ডেলিভারি চার্জের বিষয়টা বলি। সেটি হলো, ঢাকার মধ্যে হলে ডেলিভারি চার্জ 60 টাকা, আর ঢাকার বাইরে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ 100 টাকা। আর এর সাথে কোনো প্রকার কোনো চার্জ যুক্ত হবে না, যেমন কন্ডিশন চার্জ যুক্ত হবে না। তো ভিউয়ার্স, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে এই পর্যন্তই। আর যদি আপনারা আপনার অ্যাপেল ফোনকে ভালোভাবে চার্জ করার জন্য বা ভালো একটি প্রোডাক্ট ইউজ করতে চান, তাহলে অ্যাপেলের এই ইউএসবি কেবলটা আপনারা ব্যবহার করতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবাইকে 5 ওয়াক্ত নামাজের দাওয়াত দিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।